হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি 6টি সিরাপের কথা বলবো, যে সিরাপটি সর্দি কাশির জন্য খুবই ভালো। সবথেকে প্রথমে যে সিরাপটির কথা বলবো সেটা হলো এটা এটা হলো অ্যাসকরিল ডি প্লাস। এটা গ্লেনমার্ক কোম্পানির। এটার দাম হলো 141 টাকা। এটা খাওয়ার নিয়ম 10 ml করে দিনে 3 বার, সকাল দুপুর রাতে খাওয়া দাওয়ার পরে। এবং এটা যে কোনো সুগার পেশেন্টও এটাকে খেতে পারে, কারণ এটি সুগার ফ্রি। ঠিক আছে, এবং এটা গ্লিনমার্ক কোম্পানি। এরপরে যেটা বলবো সেটাও হলো গ্লিনমার্কেরই। এটা হলো অ্যাসকরিল প্লাস। এই সিরাপটার নাম তোমরা সবাই শুনে রেখেছো। এই সিরাপটা খুবই ভালো এবং এটার প্রাইস হলো 135 টাকা। এটাও কিন্তু গ্লেনমার্ক কোম্পানি। এটারও খাওয়ার নিয়ম একই, 10 ml করে দিনে 3 বার। কিন্তু এটা সুগার ফ্রি না। এটা যদি কোনো সুগার পেশেন্ট হয় তার জন্য এই সিরাপটা খাওয়া যাবে না, কারণ এটা সুগার ফ্রি না। এরপরে যে সিরাপটির কথা বলবো সেটাও গ্লেনমার্ক কোম্পানির। এটা হলো অ্যালেক্স সিরাপ। ঠিক আছে, এটাও কাশির জন্য ভালো। এটাও গ্লেনমার্ক কোম্পানির। এটার এমআরপি হলো 129 টাকা এবং এটাও সুগার ফ্রি। দেখতে পাচ্ছেন, এই দেখা যাচ্ছে সুগার ফ্রি অ্যালেক্স। এটা সর্দি কাশি এবং যদি ড্রাই কফ থাকে, কফের জন্য এটা খুব ভালো অ্যালেক্স সিরাপ। এটারও খাওয়ার নিয়ম সেম, 10 ml করে দিনে 3 বার, খাওয়া দাওয়ার পরে সকাল দুপুর রাতে। এরপরে যে সিরাপটির কথা বলবো সেটা হলো জিডেক্স। এটি দেখতে ঠিক এরকমই এবং এটা এরকম কালারের, এবং এটা হলো ডক্টর রেড্ডির। এটা প্রাইস হলো 158 টাকা। এই যে কটি সিরাপের মধ্যে সব থেকে দাম বেশি হলো এই সিরাপটা, কারণ এটা ডক্টর রেড্ডি কোম্পানির জিডেক্স। এবং এটা কিন্তু সুগার ফ্রি না। এরও একটা আছে যেটা হলো সুগার ফ্রি, সেটাও দেখাবো এরপরে। এটাও খাওয়ার নিয়ম সেম, 10 ml করে দিনে 3 বার, সকাল দুপুর রাতে। 15 বছরের উপরে এটা যে কেউ খেতে পারে, এবং যদি 15 বছরের কম হয় তাহলে 5 ml করে দিনে 2 বার, দুপুরে ও রাতে খাওয়ার পরে। এটাও ড্রাই কফের জন্য খুবই ভালো। এরপরে যেটা বলবো সেটা হলো জিডেক্স এসএফ। একদম একই রকম দেখতে, কিন্তু এটা হলো এসএফ। এসএফ কথার মানে হলো সুগার ফ্রি। এসএফ এর প্রাইস হলো 152 টাকা। এটাও খাওয়ার নিয়ম সেম। এবং সর্বশেষ যে সিরাপটির কথা বলবো সেটা হলো কোরেক্স ডিএক্স। কোরেক্স ডিএক্স এটা কিন্তু সুগার ফ্রি না। ঠিক আছে, এটা প্রাইস হলো 132 টাকা। এটি দেখতে ঠিক এরকমই এবং এটা ফাইজার কোম্পানির। এটারও খাওয়ার নিয়ম সেম, 10 ml করে দিনে 3 বার, খাওয়া দাওয়ার পরে। এবং এটা ড্রাই কফ, কোল্ড এবং স্টর্ম থাইরয়েড। এটা অ্যালকোহল ফ্রি এবং কোডাইন ফ্রি। আশা করছি এই 6টি সিরাপের মধ্যে যে কোনো একটি সিরাপ আপনি খেলে, যদি 10 ml করে দিনে 3 বার খান, আপনার কাশি সেরে যাবে।